রবিবারের দিনটাতেও আমরা চলে আসি আপনাদের ছুটির দিনকে আরো বিশেষ করে তুলতে নতুন নতুন খাবারের সন্ধান নিয়ে। তবে নতুনের ভিড়ে কিন্তু হারাতে দেওয়া যাবে না পুরনো ঐতিহ্যবাহী স্বাদগুলোকে। তো পুরনো খাবার বলতে কোন খাবারের সন্ধান দেবো আজ, কোথায় পাবেন, কিভাবে আসবেন, আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যে খাবারের স্বাদটা আসলে কেমন সব বলবো। তবে তার জন্য তো আমাকেও খেয়ে দেখতে হবে খাবারটা, আর সঙ্গে থাকতে হবে আপনাদেরও। তাহলে চলুন দেখে নিই কি রয়েছে আজকের সানডে স্পেশাল মেনুতে। ষোলো নাম্বার। যেরকম আপনাদের বললাম যে আজকে কিন্তু আমরা নতুন খোঁজ দিলেও সেটা কিন্তু পুরনো দিনের স্বাদ বা পুরনো দিনের একটা খাবার আপনাদের সামনে নিয়ে এসেছি। তো আজকের আমাদের রবিবারের এই স্পেশাল আইটেমে যেগুলো আমরা খেতে চলেছি সেগুলো অলরেডি চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের প্লেটে কিন্তু অলরেডি রয়েছে। আপনারা কি নামগুলো গেস করতে পারছেন? যদি পারেন তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যেখান থেকে আমরা এই খাবারগুলো পেলাম সেখানে কিন্তু লম্বা লাইন, একদম সেই স্কুলের রোল কলের মতন নাম্বার ধরে ধরে ডাকছে, আর তারপর আমাদের হাতে চলে আসছে আমাদের এই স্পেশাল আইটেমগুলো। তো এই মুহূর্তে আমার হাতে রয়েছে দু ধরনের আইটেম, একটা হচ্ছে মাটন প্যান্থারাস আর একটা হচ্ছে চিকেন ফ্রাই। আপনারা যদি গেস করতে পারেন যে এই মাটন প্যান্থারাস বা এই চিকেন ফ্রাই আমরা কোন দোকান থেকে খাচ্ছি তাহলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমি নামটা জানাবো, কিন্তু সেটা ভিডিও শেষে, তার জন্য আপনাদের থাকতে হবে আমাদের ভিডিওর সঙ্গে। আর এটা খেতে কেমন সেটা তো খেয়ে দেখবো। তবে আরও একটা জিনিস, যে এই দোকানে আমরা কিন্তু একটা বিশেষ ব্যাপার দেখতে পাচ্ছি, যেখানে ফ্রাইস সাথে আমরা যেটা পেয়ে থাকি নর্মালি যে কোনো কাসুন্দি বা সস, সেটা এখানে দেয়নি। তার কারণ যেটা এনারা বললেন যে এখানে কিন্তু এদের যে খাবার তার যে স্বাদ রয়েছে, তার যে ঐতিহ্য রয়েছে, সেটা যাতে কোনোভাবে কাসুন্দি বা সসের টেস্টে নষ্ট না হয়, সেই জন্য এনারা শুধুমাত্র ওদের ফ্রাইগুলো নর্মালি সার্ভ করে স্যালাডের সাথে। আর তারা রেকমেন্ডও করে যাতে আমরা অন্য কোনো সস বা কাসুন্দি দিয়ে না খাই, শুধু এটা চেখে দেখি, তবেই আমরা বুঝতে পারবো এটার স্বাদ। আমিও খাবো। তবে তার আগে আরও একটা জিনিস জানিয়ে রাখি, এই দোকান কিন্তু 90 বছরেরও পুরনো, আর মানুষ এখানে প্রায় 30-40 বছর ধরে আসছেন, এখানকার খাবার খাচ্ছেন। থার্ড জেনারেশন ধরে চলছে এই দোকান। এবার আর বেশি বকবক না করে খেয়ে দেখি কেমন খেতে। আমি আপনাদের দেখাবো ওপরের এই লেয়ারটা রয়েছে, তার ভেতরে মাটনের ফিলিং যেটা রয়েছে পুরো কিন্তু মাটন কিমায় ঠাসা। এত ভালো টেস্ট সত্যিকারই। সস কাসুন্দের প্রয়োজন সত্যিই পড়বে না, কারণ এর মধ্যে অলরেডি একটা টক ঝাল মিষ্টি স্বাদ রয়েছে, তার সাথে মাটন পুরো ঠাসা আর কুড়কুড়ে মুচমুচে তো রয়েছে। মাটন প্যান্থারাসটা আমি কিন্তু প্রথমবার ট্রাই করলাম। আপনারা যারা অলরেডি খেয়েছেন এটা, তাদের কেমন লেগেছে বা এই আইটেমটার ব্যাপারে তারা যেটা জানে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর সাথে কিন্তু আপনারা গেস করতে থাকুন যে কোথাকার এটা, কারণ নামটা এখন আমি রিভিল করিনি। এর সঙ্গে আরও একটা যেটা আইটেম আমরা নিয়েছি সেটা হচ্ছে চিকেন ফ্রাই। এই দুটো আইটেম বেছে নেওয়ার কারণ কিন্তু এগুলো এখানকার সিগনেচার আইটেম। এখানে যারা খাচ্ছেন তারাও এই আইটেমগুলো রেকমেন্ড করছেন, এবং এখানে যে দোকানদাররা রয়েছেন তারাও এই খাবারগুলোই খেতে বলছেন। তো অলরেডি আমি ভেঙে ফেলেছি আপনাদের সাথে কথা বলতে বলতেই। দেখুন চিকেন ফ্রাই, ভেতরে চিকেনের লেগ পিস রয়েছে আর উপরে একটা কোটিং রয়েছে। টু গুড। এটার স্বাদও কিন্তু লাজবাব। মানে দেখুন তো একবার খাওয়া শুরু করলে কিন্তু আর কথা বলাই যাচ্ছে না।
কারণ এতটাই ভালো খেতে মনে হচ্ছে খেয়েই যাই। আপনাদের সাথে বকবকটা পরে করি, তো খাবার খাই তার পাশাপাশি কিন্তু জেনে নেই যে এই দোকানে যারা রয়েছেন তারা কি বলছেন, আর দোকানের মালিকের থেকে শুনবো তাদের গল্প, তাদের ইতিহাস, কারণ এই দোকানের কিন্তু সত্যিই ঐতিহ্যবান। হ্যাঁ, আপনি কত বছর ধরে আসছেন এই দোকানে? আমি ধরুন এখানে প্রায় 30-40 বছর খাচ্ছি। 30-40 বছর ধরে খাচ্ছেন, তো খাওয়ার স্বাদ কি এখনো সেই একই রকম রয়েছে? হ্যাঁ, এখন রয়েছে, কিন্তু ওই বাজারের সাথে সাথে একটু হেরফের হয়েছে। আগে যেরকম ছিল অতটা ভালো ইয়ে, মানে আরও তো দারুণ ছিল। এটা মামার বলে নাম ছিল, মামার ফিশ ফ্রাই বলে। তারপরে নামটা বললে এখন এরা সব বিয়ে করে যায়। তো এখানকার কোন আইটেমগুলো আপনার সবচেয়ে বেশি পছন্দ? এখানে প্যান্থারাসটা ভালো বানায়, আর ফিশ ফ্রাইটাও ভালো বানায়, আর চিকেন ফ্রাইটা আছে স্পেশাল, ওটা চিকেন ফ্রাইটা ভালো করে। না, অনেকবার শুনতাম ওনার দিকে যে এখানে যাব, এই শ্যামবাজার দিকে যাব, খাবো এই ফিশ ফ্রাই। এদের ফিশ ফ্রাই অনেকটা বেশি টেস্টি আছে, বাট ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম এই মাটন প্যান্থারাস, ওটা অনেক ভালো টেস্টি আছে। তো আমরা প্যান্থারাসটা অনেকটা ফেমাস, তো আজকে প্রথমবার খেলে কেমন লাগলো? মানে আমি নিজেরটা বলবো তো আমার জন্য মাটন ইজ মাই ফেভারিট, দ্যাটস ওয়াই আই লাইক ইট আ লট। আমাদের এই দোকানটা 90 বছরের পুরনো। 1933 থেকে আমাদের এই দোকানটা তৈরি। কি পাওয়া যায় এখানে সবচেয়ে, মানে সেই ঐতিহ্য, সেই ইতিহাস কি খাওয়ার? হ্যাঁ, তখনকার দিনে এটা হচ্ছে গিয়ে সাধারণত সাধারণ লোকের জন্য ছিল না। তখনকার দিনে এটা একটা ওই তোমার ধরো মানে বড় বড় বাবুদের জন্য, যে বাঙালি বাবুরা তখন তো স্বাধীনতার আগে তো ওরা মানে বড় বড় ক্লাবে যেতে পারতো না, তাদের জন্য একটা থেটাফেটা ক্লাব তৈরি হয়েছিল। সেই থেটাফেটা ক্লাবের এটা একটা ক্যান্টিন ছিল। ক্যান্টিন ছিল, তারপর থেকে আমাদের যাত্রা শুরু এখনো পর্যন্ত। তো আপনারা কোন জেনারেশন? আমরা 3rd জেনারেশন। দিল হ্যাঁ, এখন অবধি কোন কোন পুরনো খাবারগুলো রয়েছে যেগুলো এখনো সেম একইভাবে কন্টিনিউ হচ্ছে? আমাদের প্রতিটা জিনিসই মানে খুবই পুরনো। ধরো এই মাটন প্যান্থারাসটা আমাদের একটা অ্যাংলো ইন্ডিয়ান ডিশ, ঠিক আছে? সেই সময়কার দিনে সব সাহেবদের হাত থেকে তৈরি হওয়া অ্যাংলো ইন্ডিয়ান ডিশ। এই যে চিকেন ফ্রাইটা হচ্ছে কি আমাদের একটা স্পেশাল ডিশ। এটা একটা কাঁচা চিকেনকে আমরা মানে ফ্রাই করছি, তুমি তো খেলে দেখলে তো পুরো জিনিসটা একদম পুরো সফট থাকবে। আর এই প্যান্থারাসটা কিন্তু এখনো পর্যন্ত আমাদেরই অথেন্টিক্স আছে। এখন অনেকে কি হচ্ছে প্যান্থারাস বানাচ্ছে, কিন্তু আমাদের এই প্যান্থারাসটা কিন্তু এখনো আমাদের আছে। কি বিশেষ ব্যাপার রয়েছে এই প্যান্থারাসে? এই প্যান্থারাসে আমরা ব্যবহার করি মাটন, ব্যবহার করি এগ, ব্যবহার করি, এবং উপরে যে পুরো কভারটা হয়, পুরো কভারটা কিন্তু ডিমের হয়। সর্ষের তেলে রান্না হয়? না, আমরা সবকটাই কিন্তু মানে রিফাইন্ড তেলে রান্না করছি। আমাদের কিন্তু আজকের তেলটা এটা আজকেই ব্যবহার হবে, এটা কিন্তু কালকে ব্যবহার হবে না। আচ্ছা, দিনের তেল। আর কেমন ভিড় হয় দোকানে? অলরেডি দেখতে পাচ্ছি এত আমাদের দিয়ে ডাকছে। আমাদের এত পুরনো দোকান এবং মানে ভিড়টা প্রচুর থাকে। সবাই প্রায় ডেইলি কাস্টমার? না, বাইরে থেকেও আসছে, অনেক বাইরে লোকও আসছে। যেমন ধরো এবারে আমাদের দোকানে চায়না থেকে এসছে, বাংলাদেশ থেকে এসছে, কিছুদিন আগে ভিলাই থেকে একটা ছেলে এসেছিল শুধু মানে আমাদের প্যান্থারাস খাওয়ার জন্য। তাহলে যারা এখনো অবধি আসেনি দোকানে, তারা কিভাবে আসবেন আর কেন আসবেন সেটা একটু যদি বলেন। আমাদের প্যান্থারাসটা না খেলে কিন্তু বোঝা যাবে না যে প্যান্থারাসটা কী জিনিস। এখন অনেকে অনেক রকম প্যান্থারাস করছে, কিন্তু আমাদের প্যান্থারাস না খেলে বোঝা যাবে না যে প্যান্থারাসটা কী জিনিস। প্যান্থারাসটা খেতে হবে। কিভাবে আসতে হবে একটু বলেন। আমাদের পুরো লোকেশনটা হচ্ছে কি শ্যামবাজার মহেন্দ্রচন্দ্র কলেজ। ঠিক মহেন্দ্রচন্দ্র কলেজের অপোজিটেই আছে মেট্রো 4 নম্বর গেট। ঠিক 4 নম্বর গেটের পেছন দিকটা করেই আমাদের এই দোকানটা রয়েছে। এখন যে আসবে মেট্রো 4 নম্বর গেটের পেছন দিকটা করে আসবে, শ্যামবাজার মেট্রো 4 নম্বর গেট। এছাড়াও তো আমাদের ফোন নাম্বার রয়েছে, যে কেউ ফোন করলে অবশ্যই আমরা তাকে সব রকমভাবে হেল্প করব।
এতক্ষণে নিশ্চয়ই আপনারা কথা শুনেই নিয়েছেন যে এই দোকানের গল্প কি রয়েছে, তার পাশাপাশি কিন্তু দোকানে যারা খেতে আসছে তাদের এখানকার খাবার ঠিক কতটা পছন্দ সেটাও আপনারা শুনে নিয়েছেন। আমারও খুব ভালো লেগেছে, আমিও এবার থেকে এখানে আসবোই। তবে আপনারা যারা এখানে অলরেডি এসে গেছেন তারা কিন্তু আমাকে বলবেন যে আপনারা এখানে এসছেন কিনা, এখানে খাবার খেয়েছেন কিনা। আর যারা এখনো আসেননি তাদের জন্য, আমি এখনো বলিনি না, তারা কিন্তু চলে আসবেন বড়ুয়া অ্যান্ড দে ফাস্ট ফুড সেন্টারে, যেটা রয়েছে শ্যামবাজার মেট্রো স্টেশনের ঠিক কাছে। আপনারা গুগল ম্যাপেও সার্চ করে চলে আসতে পারেন, একেবারে শ্যামবাজার মেট্রো স্টেশনের পাশেই রয়েছে এই দোকানটা। এখানে খাবার কিন্তু সত্যি খুব ভালো। আর এরা যেটা এখানকার স্পেশাল সেটা হচ্ছে এই মাটন প্যান্থেরাসের যে কোটিংটা রয়েছে সেটা পুরোটাই এরা ডিম দিয়ে করে। আর এটার কিন্তু এখনও আর কোনো কপি নেই, জাস্ট এখানেই পাওয়া যায়। তো এটা ট্রাই করতে হলে কিন্তু এখানেই আসতে হবে। আর আমাদের ফুড কথার এপিসোডের এরকম নতুন নতুন খাবারের সন্ধান পেতে আর নতুন খাবারের খোঁজ এবং পুরনো ঐতিহ্যবানের খাবারের স্বাদ সেগুলোকে ধরে রাখতে এবং আপনারা যাতে সেই খাবারগুলোর সন্ধান পান তার জন্য কিন্তু প্রত্যেক রবিবার ঠিক বিকেল 5টায় নজর রাখতে হবে জিও বাংলায়। আর এত ভালো ভালো খাবারের খোঁজ দিচ্ছি তার জন্য একটু লাইক শেয়ার কমেন্ট তো বানতা হ্যায়। আর তাছাড়া আরও একটা নতুন খাবারের খোঁজ নিয়ে আবার দেখা হচ্ছে পরের রবিবার। তার জন্য আপনারা কিন্তু নজর রাখতে থাকবেন জিও বাংলায়। আর আপনাদের রেকমেন্ডেড কোনো খাবার যেটা আপনাদের অঞ্চলে বা আপনাদের আশেপাশে কোথাও পাওয়া যায় বা আপনারা খেয়েছেন আপনাদের খুব ভালো লেগেছে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যাতে যারা সেই খাবারগুলো অবধি পৌঁছয়নি আমরা গিয়ে খোঁজ দিতে পারি তাদেরও সেই খাবারের। ধন্যবাদ।